কি ঢ্যামনা দেখেছো, এত রাস্তা থাকতে এখানে চাপিয়ে দিল। রিয়াকশন ভিডিও হয়ে যাবে, কাকারা দেখছে দেখো ভিতর দিক থেকে। ও কাকা ওইভাবে দেখে না, দেখে দেখো। টাটা। কেমন এই টুকুস করে লাইক করো। এটা কি হচ্ছে? এই শালা এটা কি হচ্ছে? দাঁড়িয়েছি বলে এইভাবে তুমি দেখছো? এ ভাই ঘুরে আসি, ভাই ঘুরে আসি, ভাই ঘুরে আসি আমরা। আমি একটু আগে ভিডিওতে দেখলাম যে এরা এরকম গেট টেট হচ্ছে। হ্যাঁ টুকুস করে হিসু করে চলে এসে দেখো, ডিপ হিসু করে এসে। এটা কি হচ্ছে ভাই? ডিপ হিসু করে এসে এটা। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও অ্যান্ড নিউ ব্লগ। গাইস আজকে আমি খুবই হ্যাপি, কারণ আজকে আমি ফার্স্ট টাইম বাইক রাইড করব। আর এই যে আমার বাইক, এটা হচ্ছে পালসার 150 সিসির বাইক। আজকে আমি এই বাইকটা নিয়ে বাইক রাইড করবো। আজকে বাইক রাইড করতে করতে কোথায় যাবো এবং আমার সাথে কে কে যাবে সব কিছু আমি মোটো ব্লগ সেটার উপরে তোমাদেরকে বলছি। 5 minutes later. গাইস মোটো সেট আপ হয়ে গেছে আর আমি বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। এখন আমরা যাব বত্রির বিল, ঠিক আছে। আর আজকে আমাদের সাথে আছে পিছনে দ্বীপ আর পাখি দিয়ে বসে আছে, ঠিক আছে। দিদি আছে আর আমার একটা বন্ধু আছে, আর সামনে রাজুদার বউ বাইক নিয়ে হু করে টেনে বেরিয়ে গেছে, ওদেরকে ধরতে হবে। যাই হোক, আর আজকে যাচ্ছি কিন্তু বত্রির বিলে। আর তোমরা জানো যে কিছুদিন আগে আমি বত্রির বিল থেকে ঘুরে আসি। এটা কাজের জন্য গেছিলাম, প্রি ওয়েডিং শ্যুটে গেছিলাম, বাট আজকে পুরোপুরি ঘুরবো। আর এখানে রাজুদারা কোথায় চলে গেল কে জানে। আমার হ্যান্ডেলটা কাঁপছে অল্প অল্প, হাওয়ার জন্য না কিছু বুঝতে পারছি না। যদি আমি এক হাতে চালাই গাড়িটা এরকম কাঁপছে। রাজুদা কোথায়? বলছে রাজুদা হারিয়ে গেছে। রাজুদাকে ধরতে হবে। আর কাছে আমার হ্যান্ডেলটা হালকা হালকা করে এরকম কাঁপছে, কেন বুঝতে পারছি না কেন কাঁপছে। যাই হোক, রাজুদাকে ধরতে হবে, আগে ফটাফট ধরি। আর গাইস সত্যি কথা বলতে খুবই নার্ভাস ফিল করছি, কারণ ফার্স্ট টাইম মোটো ব্লগ করছি। কেমন হচ্ছে জানি না, আমার ভয়েসটা কেমন আসছে বা আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা কেমন আছে জানি না, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে। আর আমার হ্যান্ডেলটা প্রচুর কাঁপছে, কেন বুঝতে পারছি না। সিরিয়াসলি বলছি, আমার হ্যান্ডেলটা এরকম কাজ করছি, এরকম করে কাঁপছে। আরে রাজুদা কই? এ দীপ, রাজুদা কই? সিরিয়াসলি বলছি খুবই নার্ভাস ফিল হচ্ছে, কারণ ফার্স্ট টাইম মোটো ব্লগ করছি তো, কোনোদিন আগে করিনি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বাইকটা একটু কাঁপছে, এই জন্য মানে কোনোদিন করিনি তো, ওই জন্য বেশি নার্ভাস ফিল হচ্ছে। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তোমরা শুধু সাপোর্ট করো, আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ হ্যাঁ, মরবে না মরবে না, গাড়ি হ্যান্ডেল কাজে দেখি মরবে না। কি ঢ্যামনা দেখেছো, এত রাস্তা থাকতে এখানে চাপিয়ে দিল। মানে রাজুদা কই? আমার গাড়িতে তেলও নেই দেখো, কোনো তেল নেই দেখো, একটা কাটা দেখাচ্ছে না গাড়িতে, ঠিক আছে। তেলটা ভরতে হবে, ভাবছি গাড়ি যদি দাঁড়িয়ে যায় হেঁটে হেঁটে বত্রির বিল যাবো আজকে। এই দেখো রিয়াকশন ভিডিও হয়ে যাবে, কাকারা দেখছে দেখো ভিতর দিক থেকে। ও কাকা ওইভাবে দেখে না, মানে অটোর মধ্যে বসে কাকা আমার দিকে তাকিয়েই রয়েছে। এই খাবার, ছোট্টবেলার খাবার, ছোট্টবেলা এই খাবারগুলো কত সুন্দর লাগতো দেখো। ছোট্টবেলার খাবার কি যেন বলে, কি বুড়ির চুল আমরা বলতাম, এখন হাওয়াই মিঠাই বলে, মানে মেনে হচ্ছে হাওয়াই মিঠাই নাম, বাট আমরা বুড়ির চুল বলতাম। বুড়ির চুল খাবে নাকি? রাজুদা কই? রাজুদা ওই যে রাজুদা যাচ্ছে। এই সাবাস। আজকে গাইস ওয়েদারটা খুবই সুন্দর, ঠিক আছে, আর দারুণ ওয়েদার। আর এখানে ফুটবল খেলা হচ্ছে দেখো, ফুটবল খেলা। যাই হোক, রাজুদাকে দেখা গেল ওইখানে, ফটাফট ধরতে হবে রাজুদাকে। আর হ্যাঁ গাইস, ভালো কথা, তোমরা যদি বাইক রাইডে যাও বা কোনো জায়গায় বাইক নিয়ে বেরো, অবশ্যই হেলমেটটা কিন্তু মাস্ট পরবেই, ঠিক আছে। হেলমেটটা পরবে। আর দেখো আমার হাত সেই এখনও কিছু ঠিক হয়নি, সেই অবস্থায় আমি গাড়ি চালিয়ে যাচ্ছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা কিন্তু অবশ্যই যদি সেফটি গার্ড থাকে হাতের, মানে গ্লাভস, ঠিক আছে, সব কিছু পরে গাড়ি চালাবে। আর হেলমেটটা মাস্ট, হেলমেটটা যেখানে যাও না কেন হেলমেটটা অবশ্যই পরবে, ঠিক আছে। আর রাজুদাকে দেখো, ওই যে রাজুদা যাচ্ছে আর বৌদি পিছনে বসে, বউকে নিয়ে যাচ্ছে, তাই জন্য বেশি জোরে জোরে যাচ্ছে। এই আমরা চলে এসেছি সন্তোষপুর মোড়ে, যে সামনে মোড়, চার রাস্তার মোড়। সোজা গেলে একদম তোমার নীলগঞ্জ হয়ে ব্যারাকপুর যায়, ওখান থেকে আমরা ওই সোজাই যাবো, ওখান থেকে বত্রিবিল যেতে হয়। এদিক গেলে তোমার কৃষ্ণনগর রোড বলে এটাকে মেন, এদিকে গেলে কৃষ্ণনগর, এদিক গেলে বারাসাত।
আর ওয়েদারটা দেখো কি সুন্দর, উফ রাস্তাটা দেখো। রাজুদা, রাজুদাকে দেখো, টাটা। দেখো হ্যান্ডেল কাঁপছে, তুর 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 করে। গাইস এই যে পেট্রোল পাম্প চলে এসেছি আমরা, এখান থেকে আমি ফটাফট এখন তেল ভরবো, নাহলে হবে না। আমার গাড়িতে একদম তেল নেই। দেখো তেল ভরে নিয়েছি। গাইস তেল ভরে নিয়েছি, এখন যাচ্ছি আবার বত্রিশ বিলের দিকে। এখনো 20 মিনিট লাগবেই আমাদের যেতে, না? আমরা বলেই ভুলে গেছিলাম। এই সোজা গেলে একদম তোমার নীলগঞ্জ। হ্যাঁ খাবো খাবো খাবো, আমরা মেন গলিটাই ভুলে গেছিলাম। ঠিক আছে, এই গলি থেকে যেতে হবে। আর এই রোডটা একবার তোমাদেরকে দেখাবো, রোডটা শুধু দেখবে কেমন। এই টুকিস করে লাইক করে দাও। এটা কি হচ্ছে? এই শালা এটা কি হচ্ছে? দাঁড়িয়েছি বলে এইভাবে তুমি দেখছো? রাইডা কই? রাইডা এখনো আসেনি, দাঁড়িয়ে আছি আমরা এখানে। আর বাইকটা একদম ধুলো ধুলো, একবারও ধোয়া হয়নি। কি করব, টাইম পাচ্ছি না, কাজ বাজার ইয়ে থাকে। তোমরা জানো যে আমি ফটোগ্রাফির কাজ করি, সেই কারণে ইয়ে করতে পারছি না। বাইকটা ধুতে হবে। আর আমি না একটা ইউটিউবের লোগো দিয়ে এখানে একটা স্টিকার লাগাবো, দেখি এর মধ্যে যাবো, নাহলে করে নিয়ে আসতে হবে, বাড়িতেই লাগিয়ে নেবো, চাপ নেই। তোমাদেরকে দেখাবো অবশ্যই, কোনো চাপ নেই। আগে আমার না গ্লাভস কিনতে হবে, দেখো গ্লাভস নেই। গ্লাভস কিনতে হবে, গ্লাভস কিনে তারপর চালাতে হবে, নাহলে কেমন লাগে। একটা গ্লাভস কিনতে হবে, কেমন কি দাম জানি না, কমেন্টে জানিয়ে দাও তো গ্লাভসের দাম কত। 2000 years later. কি অবস্থা গাইস, দেখো রাজুদার জন্য আমরা প্রায় এখানে 15 মিনিট ধরে দাঁড়িয়ে, আর রাজুদা নাকি চলে গেছে। আজও মানে যখন তেল ভরছিলাম তখন মনে হয় বেরিয়ে গেছে ওরা। ফোন করছি, ফোন ধরছে না। ঠিক আছে, লাস্টে ফোন ধরলো, বৌদিকে ফোন করা হলো, আছে বৌদি ফোন ধরলো, বলছে আমরা চলে এসেছি। আজও বলো, এতক্ষণ ধরে আমরা 15 মিনিট ধরে প্রায় দাঁড়িয়ে রয়েছে এখানে, তারপরে বলছে চলে গেছি। আর যাই হোক, তাহলে যাই, আমরা 3জন মিলে যেতে হবে, আর কি করবো। এ ভাই ঘুরে আসি, ভাই ঘুরে আসি, ভাই ঘুরে আসি আমরা। আমি একটু আগে ভিডিওতে দেখলাম যে এরা এরকম গেট টেট হচ্ছে। হ্যাঁ এবার নতুন চ্যানেল, এই 4-5 দিন হয়েছে, বিয়ার জনি ব্লগ সার্চ করবি। হ্যাঁ মোটো ব্লগ, কেভিন ব্লগ। দেখো নিয়ে নিল সকাল সকাল টাকা। আমি একটু আগে ভিডিও দেখছিলাম 32 বিলের, তখন দেখছিলাম এরা টাকা পয়সা কাটছিল, তো সঙ্গে সঙ্গে আমাকেও ধরলো। কি থেকে কি হয়ে গেল, আসছিলাম ঘুরতে, দিয়ে দিল একটা 20 টাকার বাস। ঠিক আছে, যাই হোক, পুজো করছে মিলেমিশে, ওই জন্য দিলাম, কি আছে। গাইস এতক্ষণ ঠিক ছিল রাস্তা, বাট এবার দেখো, এই হচ্ছে রাস্তা শুরু। 32 বিলের রাস্তার অবস্থা দেখো। অফ রোডের গাড়ি চালানোটা খুবই মজাদার, ঠিক আছে, মাঝে মাঝে চালানো উচিত। আরে বাবা, আরে একটুখানি বাকি, টার্নিংটা ঘুরলে তোমার মাঠ শুরু হয়ে যাবে। আর রাস্তাটা দেখো কি বাজে রাস্তা। এসব জায়গায় পুরো গ্রাম্য এলাকা, তো এসব জায়গায় একটা জিনিস খুব সুন্দর লাগে, সেটা হচ্ছে এইগুলো দেখো। মানে এটা দ্বীপ, এটা হচ্ছে রাজুদা, বৌদি, সরি বৌদি না, আমার দাদা। ওই ঠিক আছে, এটা হচ্ছে গরুর পাল, এখানে দ্বীপও আছে। এটা দ্বীপের আমি নেই, দ্বীপের ভাই সব এরা। ঠিক আছে, একটু ঢুকে দিচ্ছিল এটা গরুর মধ্যে। আরে রাজুদা কই রে শালা, আর কত যাবো ভিতরে। আর নৌকা এখন আর চড়বো না, একটু আগে চড়ে গেছি কিছুদিন আগে। এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে নৌকার ভাড়া কিন্তু প্রচুর। ঠিক আছে, ওইদিকে তো একদমই যাবে না, ওই কোনার দিকে 2-8 টাকা নেয়। এখানে তো 500 টাকা নিয়েছিল, কিন্তু ওই কোনার দিকে 2-8 টাকা নেয়। ঠিক আছে, মেইন কথা যেটা বলছিলাম, তোমরা যদি আসো কোনোদিন 32 বিলে, ওই দিকটা যাবে না, ওই দিকটা 2-8 টাকা করে তোমার মানে ভাড়া নেবে শুধু। আর এই দিকটা আসবে, এই দিকটা আসলেও তাও 500 টাকা। মানে এখানে যদি তোমরা রেট টেট বলো, তাও কোনো মতে হয়ে যায়, এখন হবে। বাট যদি বর্ষাকাল থাকে পুরোপুরি, কি এখানে যদি বর্ষাকাল থাকে, সেই সময় কিন্তু ভাড়াটা এমনি প্রচুর থাকে, কারণ চারিদিকে। আর এদিকে দেখো এরা চলে এসছে, ক্যামেরা বার করে ভিডিও তুলছে। আমরা ওখানে অতক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখো আমরা ওখানে অতক্ষণ দাঁড়িয়েছি, এখানে এসে ফটো তুলছে। আর দেখো বৌদি আর রাজুদা মিলে এখানে ফটো তুলছে, কি বলবো। যাই হোক, চলে তো এসছি এখানে।
তো ফাইনালি বত্রির বিল চলে এসেছি আমরা, আর এখানে এসে দেখো ফটোশ্যুট মানে করা শুরু করে দিয়েছে। আর দীপ টুকুস করে হিসু করে চলে এসেছে, দেখো দীপ হিসু করে এসে। এটা কি হচ্ছে ভাই? যাই হোক চলে এসেছি, এখানে একটু চাটা খাবো, তারপর একটু ফটোশ্যুট করবো, দেখাবো অবশ্যই। ঠিক আছে, আগে চাটা খাই তারপরে ফটোশ্যুট। তুমি ভোদার মতো হাঁটছো কেন, যদি হাসছো কেন? আমরা এখন এই দোকান থেকে চা খাবো। এখানে রাজুদা আছে, বৌদি আছে, দীপ আছে আর পাখি। আর এই চা দিতে দিতে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, আর এখানে আমার চা রয়েছে, দেখি খেয়ে কেমন লাগে। চাটা খাই এবার, দেখি টেস্ট করে। মোটামুটি সেরকম না, মোটামুটি খেতে তাই এখন চাটা খেয়ে তারপর চাটা খেয়ে চলে এসেছি। এখন ফটোশ্যুট করছে সবাই আমাকে বাদ দিয়ে, দেখো শুধু ফটোশ্যুট করে যাচ্ছে। না কটা হয়েছে ছবি? 50টা হয়েছে গাইস। এখানে ফটোশ্যুট করা হচ্ছে, আর আমরা ওখানে দুটো বাইক রেখে দিয়েছি। এখানে অনেকক্ষণ কাটিয়েছি। ঠিক আছে, তোমাদেরকে টুকটাক দেখিয়েছি। আর গাইস এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখো সূর্য ওদিক থেকে ডুবে গেছে একদম। ঠিক আছে, আর এখন বাড়ির দিকে যাবো। আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। আর হ্যাঁ গাইস, ভিডিওগুলো সবাই লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।